বিশ্বে যত আন্তর্জাতিক বাণিজ্য হয় তার প্রায় ৯০% পণ্য পরিবহন করা হয় সমুদ্রপথে। আর সমুদ্রপথে এসব পণ্য পরিবহনের একমাত্র মাধ্যম কন্টেইনার শিপ। বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপের নাম HMM অ্যালজাসিরাস। এর মালিক দক্ষিণ কোরিয়ার হায়ুন্ডাই মার্চেন্ট মেরিন বা সংক্ষেপে HMM। বর্তমানে বিশ্বের সবচেয়ে বড় ১১টি কন্টেইনার শিপের মালিক এ কোম্পানি। বিশ্বের দ্বিতীয় বৃহৎ কন্টেইনার শিপের নাম HMM অসলো, তৃতীয় বৃহৎ কন্টেইনার শিপের নাম HMM গুলশান, চতুর্থ সুইজারল্যান্ডের MSC মিনা এবং পঞ্চম হংকংয়ের OOCL হংকং। সবচেয়ে বড় ২০টি কন্টেইনার শিপের আয়তন এবং পণ্যবহন ক্ষমতা প্রায় সমান। কারণ সুয়েজ খাল সহ বিভিন্ন সরু প্রণালীর কারণে অনেক প্রতিষ্ঠান চাইলেও ইচ্ছামতো বড় আকারের কন্টেইনার শিপ নির্মাণ করতে পারে না। নির্মাণের আগে সুয়েজ খাল সহ বিভিন্ন প্রণালী দিয়ে এসব জাহাজ অতিক্রম করতে সক্ষম হবে কিনা তা হিসেব করতে হয়। বিশ্বের প্রথম কন্টেইনার শিপ নির্মিত হয় ১৯৫৬ সালে। এরপর থেকে আজ অবধি তীব্র প্রতিযোগিতা চলছে সমুদ্রগামী সবচেয়ে বড় পণ্যবাহী জাহাজ নির্মাণের। HMM অ্যালজাসিরাস নির্মাণ করেছে ডাইউ শিপ বিল্ডিং অ্যান্ড মেরিন ইঞ্জিনিয়ারিং ও স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ, দুটি নির্মাতা প্রতিষ্ঠানই দক্ষিণ কোরিয়ার। বিশ্বে বর্তমানে আলোচিত আরেকটি কন্টেইনার শিপের নাম OOCL হংকং। যদিও আয়তন এবং পণ্য বহন ক্ষমতার দিক দিয়ে এটির অবস্থান পঞ্চমে। ২০১৭ সালে জাহাজটি যখন সার্ভিসে যুক্ত হয় তখন এটি ছিল বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপ। এটি যেন এক সমুদ্র দানব। OOCL হংকং একটি ইঞ্জিনিয়ারিং বিষয়। এর মালিক হংকংয়ের ওরিয়েন্ট ওভারসিজ কন্টেইনার লাইন বা সংক্ষেপে OOCL। বিশ্বের প্রায় সব বড় কন্টেইনার শিপের নির্মাতা দক্ষিণ কোরিয়ার বিভিন্ন শিপিং বিল্ডিং কোম্পানি। OOCL এর নির্মাতা দক্ষিণ কোরিয়ার স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ। ওরিয়েন্ট ওভারসিজ কন্টেইনার লাইন জি ক্লাসের মোট ৬টি কন্টেইনার শিপ নির্মাণ করেছে। ৬টি জাহাজের লিড শিপ বা প্রথম জাহাজ হল OOCL। জি ক্লাস কন্টেইনার শিপের দ্বিতীয় জাহাজ হল OOCL জার্মানি। OOCL ইন্দোনেশিয়া ছাড়া বাকি ৫টি জাহাজের নির্মাণ কাজ ২০১৭ সালে শেষ হয়। ২০১৫ সালে তখনকার পর্যন্ত বিশ্বের সবচেয়ে বড় জি ক্লাসের ৬টি জাহাজ নির্মাণের আদেশ পায় স্যামসাং হেভি ইন্ডাস্ট্রিজ। কাজ শুরু হয় ২০১৬ সালে। মাত্র এক বছরে বিশ্বের সবচেয়ে বড় ৫টি দানবাকৃতির এ কন্টেইনার শিপ নির্মাণ একটি নজির সৃষ্টি করে। প্রতিটি জাহাজ পূর্ব এশিয়া থেকে সুয়েজ খাল হয়ে উত্তর ইউরোপ পর্যন্ত বিভিন্ন দেশের প্রায় ১ ডজন বড় বড় বন্দরে পণ্য ওঠানামার কাজ করে। চীন থেকে উত্তর ইউরোপ হয়ে আবার চীনের বন্দরে ফিরে আসতে মোট সময় লাগে ৭৭ দিন। OOCL হংকংয়ের দৈর্ঘ্য ১৩১২ ফিট, প্রস্থ ১৯৩ ফিট। OOCL হংকং যে ইঞ্জিন দ্বারা চালিত হয় তার শক্তি ৮৩,৬৫৬ হর্স পাওয়ারের সমান। জাহাজটির গতি ঘণ্টায় সর্বোচ্চ ২৪ মাইল। OOCL এর আগে বিশ্বের সবচেয়ে বড় কন্টেইনার শিপ ছিল মাদ্রিদ মার্স্ক। বিভিন্ন ক্লাসের বিশ্বের সবচেয়ে বড় ২২টি কন্টেইনার শিপের ২২টি পানামা পতাকাবাহী, যদিও এসব জাহাজের মালিক ভিন্ন ভিন্ন দেশের। পানামা পতাকাবাহী ২২টি জাহাজের মধ্যে রয়েছে বিশ্বের সবচেয়ে বড়, দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ স্থান দখলকারী কন্টেইনার শিপ।